वेलकम बैक टू द अनदर क्लास ऑफ आई लर्निंग यूट्यूब चैनल तुम्हारे क्लास इलेवन जो क्लास चल रही रेचन एवं तार रेचन पदार्थगुल देह के निष्कासन तो से जगह आगे दिन तुम्हारे एक क्लास कर बेसिक एलिमेंटरि आइडिया तुम्हारे दिए तो आजकल क्लैसे स्ट्रक्चारे ढुकब देखते ही पाच जो छवि आँखा आज रेशन तंत्र छवि आँखा आो ये आगे दिन बुझिए तुम्हारे एवं रेशन तंत्र की नहीं गठित से जगहगुलो तुम्हें बोले चारटे पोर्शन जेखने बोला दोटो किडनी वृक्ष था दोटो गोभिनी थे एक मूत्राशय एक मूत्रनाली नहीं हमें मानुषर रेशन तंत्र तो जगह आज के आसब डिटेल्स आसब तो आगे ये डिटेल्स जावर आगे हमें जो देखे नहीं प्राणी तो ह्यूमान क्षेत्र शुधुमात्र पढ़ी तो छाड़ा अन्य जो प्राणीरा रही है ते कार रेचन अंग आगू जो एक देखे नहीं तेल मन है विषय आो स्पष्ट हो जाए जो मानुषर जमन प्रधान रेचन अंग हे वृक्ष एचड़ाओ रेचन अंग आनुषांगिक रेचन अंगगल आो जमन जकृत आुसफुस आक आो यो जो रेचन अंगगल आनुषांगिक छाड़ाओ किछु किछु प्राणी आछे जादेर जेमन माकड़सा रेचन अंग कि बा प्लानोरिया रेचन अंग कि तो से ही जायगागुलो जदि आमरा एकटु एकटु देखे नी कयेकटा शर्ट क्वेश्चन आमरा देखे नी ताहले मने हय विषयटा आमादेर आरो परिष्कार हये जाबे तो चलो प्रथमेई आमरा क्लासटा शुरू करब विभिन्न प्राणी रेचन अंग तादेर नाम एबं प्राणीगुलोर नाम सेगुलो आमरा दिये शुरू करी आमादेर क्लासटा ताहले प्रथमेई आमरा चले आसब होच्छे जे प्राणी रेचन अंग प्रथमेई आमरा रेचन अंग बा एक्सक्रिटरी अर्गान रेचन अंग एक्सक्रिटरी अर्गान और उदाहरण कौन प्राणी क्षेत्र थके से उदाहरणगुल देखे ना तो नहीं क्लसटा शुरू करी तेल प्रथम चले आस रेचन अंग कार की रेचन अंग आदि एक देखे नी प्रथम हे फ्लेम कोष व शिखा कोष तेल एक नम्बर हे फ्लेम कोष व शिखा कोष फ्लेम कोष फ्लेम कोष बा शिखा कोष प्लानोरिया फिताक्रेमी इत्यादि इत्यादि दुटो करे एग्जांपल बोलबो प्लानोरिया एवं फिताक्रिमेर क्षेत्रे रेचन अंग होच्छे फ्लेम कोष बा शिखा कोष दु नम्बर चले आसो दु नम्बर रेचन अंग कि आछे नेफ्रिडिया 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 कार का रेचन अंग ना सेटा होच्छे केंचो जोंक केंचो जोंक एदेर रेचन अंग होच्छे नेफ्रिडिया पतंग श्रेणी जो आज क्षेत्र मैलपिजियन नालिका चले तुम पॉइंट सबुज ग्रंथी शुंग ग्रंथी सबुज ग्रंथी शुंग ग्रंथी सबुज ग्रंथी ग्रीन ग्लैंड के बला है शुंग ग्रंथी शुंग सरसि वाय शुंग ग्रंथी सबुज ग्रंथी शुंग ग्रंथी का रेचन अंग रेचन अंग हे चिंगड़ी चिंगड़ी ओके पॉइंट रेचन अंग कक्साल ग्रंथी कक्साल ग्लैंड कक्साल ग्रंथी रेचन अंग माकड़सा बाड़ी माकड़सा देखी माकड़सा कांकड़ा बीछा कांकड़ा बीछा एदेर रेचन अंग हे तुम कक्साल ग्रंथी तरपे एसो एकदम लास्ट सबथेके उन्नत रेचन अंग क्षेत्र आछे मानुष
মানুষ, আর কার থাকে মাছ, আর কার থাকে শামুক, আর কার থাকে ঝিনুক ইত্যাদি। তাহলে এদের ক্ষেত্রে হচ্ছে তোমার রেচন অঙ্গ যেটা সেটা হচ্ছে তোমার বৃক্ক। তাহলে দেখো মোটামুটি এখান থেকে পেলে অনেকগুলো রেচন অঙ্গ পেলে তোমরা, যেটা বলছে কি ফ্লেমকোষ বা শিকাকোষ হচ্ছে প্ল্যানোরিয়া বা প্ল্যানোরিয়া, ফিতাকৃমির ক্ষেত্রে ফ্লেমকোষ বা শিকাকোষ, কিংশযকের হলে নেফ্রিডিয়া, পতঙ্গদের রেচন অঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা আর ম্যালপিজিয়ান টিউবিউলস, চিংড়ি ক্ষেত্রে সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড যেটাকে বলা হচ্ছে বা শুঙ্গগ্রন্থি, আর মাকড়সা কাঁকড়া বিছা এদের ক্ষেত্রে হলে ককসাল গ্রন্থি, মানুষ মাছ শামুক ঝিনুক এদের ক্ষেত্রে হলে উন্নত সেটা হচ্ছে বৃক্ক। তাহলে দেখো মোটামুটি রেচন অঙ্গগুলো আমরা একবার দেখে নিলাম। এবার আমরা যেটা দেখবো যে মানুষের যে রেচন অঙ্গগুলো আছে সেটা হচ্ছে রেচন তন্ত্রের মধ্যে যে রেচন অঙ্গগুলো আছে সেটা হচ্ছে প্রধান অংশ হচ্ছে বৃক্ক। তো আমরা দুটো বৃক্ক দেখতে পেয়েছি, একটা হচ্ছে বাম বৃক্ক আর একটা হচ্ছে ডান বৃক্ক। এবং দেখো এখানে আগের দিনও বলেছিলাম বাম বৃক্কটি ডান বৃক্কের তুলনায় কিছুটা ওপরে অবস্থান করে, দেখি বুঝতে পারছো, বা ডান বৃক্কটা কিছুটা নিচে আর ডান বাম বৃক্কটা কিছুটা ওপরে অবস্থান করে। তাহলে এই বৃক্ক সম্পর্কে, এবং এখান থেকে দেখো বৃক্ক থেকে দুটো নালী বের হয়েছে, এই নালীগুলোকে বলা হচ্ছে তোমার কি না গোবিনী, গোবিনী, এবং গোবিনীগুলো এসে প্রবেশ করেছে একটি মূত্রাশয়ে, আর মূত্রাশয় থেকে তোমার চলে আসে কোথায় মূত্র নালী। তাহলে এই চারটে জিনিস সম্পর্কে আমাদের ডিটেলস পড়তে হবে। বৃক্ক, বৃক্ক সম্পর্কে আমরা গঠন, বহির্গঠন, বাহ্যিক গঠন, অবস্থান, হ্যাঁ সব কিছু জিনিস আমরা পড়বো, পরপর পরপর গোবিনী মূত্রাশয় এবং মূত্রনালীতে গিয়ে শেষ করবো। তাহলে চলো আমরা একদম শুরু করি আমাদের বৃক্ক থেকে, কারণ আমাদের মোটামুটি যা যা জিনিস জানার ছিল, বেসিক আইডিয়া যা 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 জানার ছিল সেগুলো আমরা জেনে নিয়েছি। আমরা একদম রেচন তন্ত্রের যে অংশগুলো আছে বৃক্ক থেকে পরপর শুরু করে আপ টু মূত্রনালী পর্যন্ত যাবো। তো চলো আমরা বৃক্ক থেকে শুরু করি। দেখো এখানে আমি একটা বৃক্কের গঠন বা বাহ্যিক গঠনটা এঁকেছি। তাহলে এটা হচ্ছে তোমার বৃক্কের বাহ্যিক গঠন। এই বৃক্কটা মোটামুটি দেখতে সিম বীজের মতো হয়, এবং বৃক্কের পাশে দেখো তোমরা ছবিটাও দেখতে পাচ্ছ, তাহলে পাশে কি হয়েছে না বৃক্কীয় শিরা প্রবেশ করেছে, বৃক্কীয় ধমনী প্রবেশ করেছে, তাই তো? বৃক্কীয় শিরা, বৃক্কীয় ধমনী, যেটাকে বৃক্কীয় শিরা বলতে রেনাল শিরা বোঝানো হচ্ছে, আর বৃক্কীয় ধমনী বলতে রেনাল ধমনীকে বোঝানো হচ্ছে। এবং সেখান থেকে দেখো গোবিনীও নির্গত হয়েছে, মানে দুটো নালী বৃক্কের মধ্যে প্রবেশ করেছে আর তোমার একটা নালী বৃক্ক থেকে বেরিয়ে গেছে। তো সেখান থেকে আমি সহজেই বলতে পারি যে তোমার এটা একটা নালী, এটা একটা নালী, এটা একটা নালী, মানে একটা বৃক্কীয় শিরা, একটা বৃক্কীয় ধমনী। তাহলে নালীগুলো যদি এখানে দেখি, এটাকে বলা হয়েছিল তোমার রেনাল শিরা, যেটা ব্লু কালার দিয়ে আঁকা হয়েছিল, যেটা রেড কালার দিয়ে আঁকা হয়েছিল সেটাকে বলা হয়েছিল রেনাল ধমনী। তাহলে এখান থেকে দেখো আমি এক কালারই ইউজ করেছি, তাহলে এখান থেকে আমি খুব সহজে বুঝতে পারবো যে ব্লু কালারের যেটা আছে সেটা হচ্ছে রেনাল শিরা। তাহলে এখানে এটা হচ্ছে রেনাল শিরা বা বৃক্কীয় শিরা। তাহলে ব্লু কালার দিয়ে যেটা আঁকা হয়েছে সেটাকে বলা হচ্ছে বৃক্কীয় শিরা বা রেনাল শিরা, বৃক্কীয় শিরা। এক এক করে দেখিয়ে দিই বিষয়গুলো। রেড কালার দিয়ে যেটা আঁকা হয়েছিল সেটাকে বলা হয়েছিল রেনাল ধমনী। তাহলে উপরের দিকটা হচ্ছে বৃক্কীয় ধমনী। তাহলে উপরের দিকে রেড কালার দিয়ে যেটা আঁকা হয়েছিল সেটা হচ্ছে বৃক্কীয় ধমনী। তাহলে এটা আমার গেল হচ্ছে বৃক্কীয় ধমনী বা রেনাল ধমনী, বৃক্কীয় ধমনী বা রেনাল ধমনী। আচ্ছা এটা ব্ল্যাক করা উচিত ছিল আমার, কারণ গোবিনীটা ব্ল্যাক কালারের আমি এখানে এঁকেছিলাম। তো যাই হোক এটা গ্রিন কালারের করেছি। তো সেখানে এটা একটা বলা হয় গোবিনী, তাহলে এটা হচ্ছে তোমার গোবিনী যেটা মূত্রাশয় পর্যন্ত বিস্তৃত হয়েছে, গোবিনী, গোবিনী হলো। আর তারপরে দেখো আছে তাহলে তিনটে শিরা, তিনটে শিরা দেখানো হলো, এবং যেখান থেকে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে তোমার দেখো যেটা হচ্ছে কিডনি বা বৃক্ক। বৃক্কের তিনটে অংশ আছে, বৃক্কের তিনটে অংশ আছে সেটা হচ্ছে বা তিনটে প্রান্ত আছে, এটা হচ্ছে ঊর্ধ্ব প্রান্ত, তাহলে এই দিকটা হচ্ছে ঊর্ধ্ব প্রান্ত, এদিকটা হচ্ছে নিম্ন প্রান্ত, তাহলে একটা উপরের দিক একটা নিচের দিক, ঊর্ধ্ব প্রান্ত। তাহলে উপরের দিক এটা হচ্ছে ঊর্ধ্ব প্রান্ত, এটা নিম্ন প্রান্ত, বা এটাকে আমি কি বলতে পারি ঊর্ধ্ব মেরু। তাহলে একদম উপরেরটাকে বললাম ঊর্ধ্ব মেরু, ঊর্ধ্ব মেরু, ঊর্ধ্ব মেরু, আর নিচের দিকটাকে তাহলে কি বলবো নিম্ন মেরু, নিচের দিকটাকে বলবো নিম্ন মেরু, ওকে। আর পাশের দিকটাকে বলবো পার্শ্ব কিনারা, পাশের দিক মানে সাইডের দিকটাকে হচ্ছে কি পার্শ্ব কিনারা, পার্শ্ব কিনারা। তাহলে দেখো তিনটে অংশ, একটা হচ্ছে ঊর্ধ্বপ্রান্ত বা ঊর্ধ্ব মেরু, নিম্ন মেরু এবং পার্শ্ব কিনারা। তাহলে এই টোটাল হচ্ছে আমার বৃক্ক। এবার বৃক্কটা যদি অবস্থান বলি যে বৃক্ক কোথায় অবস্থিত, না বৃক্ক অবস্থিত হচ্ছে তোমার উদর গহ্বরের কর্টি অঞ্চলে, মেরুদণ্ডের দুপাশে, পেরিটোনিয়াম পর্দার নিচে। তাহলে উদর গহ্বরের দুপাশে, তাহলে এখানে যদি আমি লিখি
উদর গহ্বরের কটি অঞ্চলে উদর গহ্বরে উদর গহ্বরের উদর গহ্বরের কটি অঞ্চলে কটি অঞ্চলে অঞ্চলে মেরুদণ্ডের দুপাশে মেরুদণ্ডের দুপাশে পেরিটোনিয়াম পর্দার নিচে পেরিটোনিয়াম টোনিয়াম পর্দার পর্দার নিচে তাহলে উদর গহ্বরের দুপাশে পেরিটোনিয়াম পর্দার নিচে তাহলে আমাদের যে মেরুদণ্ড আছে মেরুদণ্ডের দুপাশে দুটো তাহলে মাঝখানে মেরুদণ্ড থাকবে দুপাশে দুটো থাকবে এবং পেরিটোনিয়াম পর্দার নিচের দিকে মানে অ্যাকচুয়ালি আমাদের দেহের পিছন দিকে মানে ব্যাক সাইডে মেরুদণ্ড থাকে তাহলে ব্যাক সাইডের দিকে থাকে এবং প্রায় কোমরের কাছাকাছি বলতে পারো কোমরের কাছাকাছি অঞ্চলে এটা অবস্থান করে সেই জন্য বলা হচ্ছে উদর গহ্বর উদর গহ্বরের পরটি অঞ্চল মেরুদণ্ডের দুপাশ তাহলে মাঝখানে যদি মেরুদণ্ড হয় তাহলে দুদিকে কি থাকবে এদিকে একটা কিডনি আর এই দিকে আর একটা কিডনি তাহলে এইভাবে অবস্থান করবে আর কি মাঝখানে মেরুদণ্ড এদিকে একটা কিডনি দেবে এদিকে একটা কিডনি তাহলে এইভাবে তোমার অবস্থান করছে এবং এর ঊর্ধ্ব প্রান্ত থাকে দ্বাদশ থোরাসিক কশেরুকার নিচে তাহলে ঊর্ধ্ব প্রান্তটা কোথায় থাকবে আমাদের থোরাসিক কশেরুটা তাহলে ঊর্ধ্ব প্রান্তটা থাকছে হচ্ছে টি টুয়েলভের নিচের দিক টি টুয়েলভের নিচের দিক থেকে শুরু হবে আর ঊর্ধ্ব প্রান্ত আর নিম্ন প্রান্ত থাকবে তৃতীয় লম্বার কশেরুকার উপরে তৃতীয় লম্বার কশেরুকার উপরে তাহলে এটা হবে কত এটা হচ্ছে টি থ্রি তৃতীয় লম্বার কশেরুকা এর উপরে তাহলে টি টুয়েলভের নিচে থোরাসিক কশেরুকা যেটাকে বলা হচ্ছে টি টুয়েলভ দ্বাদশ থোরাসিক কশেরুকার তোমার কি থাকছে দ্বাদশ থোরাসিক কশেরুকার নিচে তাহলে এটা হচ্ছে দ্বাদশ থোরাসিক কশেরুকা এর নিচের দিক থেকে শুরু করে আপ টু তৃতীয় লম্বার কশেরুকার ওপর দিক পর্যন্ত অবস্থান করবে মানে টি টুয়েলভ থেকে টি থার্টি পর্যন্ত এবার আমরা যদি বাহ্যিক গঠনের মধ্যে আরেকটু জিনিস দেখে নিই সেটা হচ্ছে একটা কিডনির দৈর্ঘ্য কত প্রস্থ কত বা সেটা কতটাই মোটা সেই জায়গাটা যদি আমরা দেখে নিই তো আমরা দেখবো মোটামুটি এর দৈর্ঘ্য তাই তো আপ টু তাহলে দৈর্ঘ্য যদি আমরা দেখি এইখান থেকে শুরু করব এই জায়গাটা এটা তাহলে এটা হচ্ছে তোমার কি এইখান থেকে শুরু করে তাহলে এটা দৈর্ঘ্য দৈর্ঘ্যটা দেখলাম দৈর্ঘ্যটা মোটামুটি দাঁড়াবে তোমার দৈর্ঘ্যটা মোটামুটি দাঁড়াবে প্রায় আরেকটু তুলে নিলাম দৈর্ঘ্য হচ্ছে তোমার 11 সেন্টিমিটার তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে 11 সেন্টিমিটার মানে লম্বাটা আর কি প্রস্থটা যদি দেখি তাহলে প্রস্থ মিন্স এইখান থেকে আরেকটু আগে যাওয়ার কথা ছিল আমার তাহলে মোটামুটি প্রস্থটা দাঁড়াচ্ছে তোমার প্রস্থের দৈর্ঘ্যটা মানে কতটা চওড়া সেটা দাঁড়াচ্ছে গিয়ে 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার আর যদি পুরুত্ব বা থিকনেস বলি তাহলে থিকনেসটা আমি এই যেভাবে বোঝাই থিকনেসটা হচ্ছে এইভাবে বোঝাচ্ছি থিকনেস বা কতটা মোটা সেটা হচ্ছে প্রায় 0.5 সেন্টিমিটার ওকে সরি 3 সেন্টিমিটার একটু ভুল বললাম এটা হচ্ছে 3 সেন্টিমিটার তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে তোমার লম্বাটায় থাকবে 11 সেন্টিমিটার প্রস্থ মানে কতটা চওড়া সেটা হচ্ছে 5 সেন্টিমিটার আর যদি থিকনেস বা পুরুত্বটা দেখা হয় তাহলে পুরুত্বটা হবে 3 সেন্টিমিটার তাহলে দৈর্ঘ্য 11 চওড়া বা প্রস্থ হচ্ছে তোমার 5 সেন্টিমিটার আর স্থূলত্ব বা পুরুত্বে হচ্ছে 3 সেন্টিমিটার এবার যদি আমি ওজনের ব্যাপারটায় আসি তাহলে এর ওজন কত না বৃক্কের ওজন পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে আলাদা আলাদা হয় তাহলে পুরুষদের ক্ষেত্রে এর ওজন হয় ইন কেস অফ মেল 150 গ্রাম তাহলে পুরুষদের ক্ষেত্রে বৃক্কের ওজন কত বা একটা কিডনির ওজন কত 150 গ্রাম আর মহিলাদের ক্ষেত্রে সেটা একটু কম হয় ফিমেলদের ক্ষেত্রে সেটা হচ্ছে কত 135 গ্রাম তাহলে পুরুষদের ক্ষেত্রে হয় 150 গ্রাম আর মহিলাদের ক্ষেত্রে সেই ওজনটা হয়ে যায় 135 গ্রাম তাহলে মোটামুটি দেখো এটা গেল বাহ্যিক গঠন তাহলে বাহ্যিক গঠনটা আমরা দেখতে পেলাম পুরোটাই এবার আমরা চলে যাব কোথায় এবার আমরা চলে যাব অভ্যন্তরীণ গঠনে মানে এটাকে আমরা সেকশন করে দেখব যে এর ভেতরে একটা বৃক্কের ভেতরে কি কি থাকে আচ্ছা আর একটা জিনিস বলে দিই সেটা হচ্ছে বৃক্কের দুটো দিক থাকে বৃক্কের দুটো দিক থাকে যেহেতু বাহ্যিক গঠন বলছি একদিকটা দেখো উত্তল আর একদিকটা দেখো অবতল তাহলে এই দিকটা হচ্ছে উত্তল দিক তাহলে আমি যদি পয়েন্ট করি এই দিকটা হচ্ছে আমার কি যেদিকে পার্শ্ব কিনারা দেখি সেটা হচ্ছে কি উত্তল দিক এটা হচ্ছে উত্তল উত্তল ভাগ এটা আর ঠিক এই দিকটা অপোজিটে কি খাঁজ মতো আছে বা গর্ত মতো সেটা হচ্ছে অবতল তাহলে অবতল দিকেই অবতল দিকে কি থাকে অবতল দিকে তোমার বৃক্কীয় ধমনী বৃক্কীয় শিরা গভীর দিক দিয়ে নির্গত হয়
তাহলে বৃক্কের অবতল অংশের যে খাঁজ এই জায়গাটাকে এই খাঁজটাকে বলা হয় হাইলাম বৃক্কের অবতল অংশের খাঁজকে কি বলে হাইলাম এইচ আই এল ইউ এম তাহলে বৃক্কের সর্পসের পরে বৃক্কের অবতল অংশের খাঁজকে কি বলে সেটা হচ্ছে হাইলাম তাহলে বৃক্কের দুটো দিক পেলে একটা হচ্ছে উত্তল আর একটা হচ্ছে অবতল তাহলে উত্তল দিকটাকে কিছু বলছে না অবতল দিকে যে খাঁজ থাকে মানে যেখান থেকে বৃক্কীয় শিরা বৃক্কীয় নালী প্রবেশ বা নির্গত হয় সেই জায়গাটাকে বলা হচ্ছে কি হাইলাম দেখো পয়েন্ট করে দিয়েছি হাইলাম তো এটা গেল মোটামুটি বাহ্যিক গঠন এবার আমরা চলে আসবো কোথায় না এবার হচ্ছে এইটাকে এই বরাবর সেকশন করব ক্রস সেকশন যদি আমরা করি তাহলে এর ভিতরে কি কি আছে সেই ভিতরে জিনিসগুলো এটা আমরা বাইরে থেকে দেখছি আউটসাইড এবার এইটাকে এই বরাবর কেটে দাও তাহলে কেটে দিলে ভেতর দিকগুলো সব পাবো তাহলে ভেতর দিকগুলো কি আছে আমরা এক এক করে দেখে দেবো তো চলো আমরা দেখে নিই যে অন্তর্গঠন করলে বৃক্কের আমরা কোন কোন অংশ দেখতে পাচ্ছি দেখো তাহলে একটা বৃক্কের এই সরি বৃক্কের বা কিডনির অন্তর্গঠনের একটা ছবি এঁকেছি দেখো এবং সেটা দেখেই বুঝতে পারছো লম্বচ্ছেদের একটা চিত্র তাহলে লম্বচ্ছেদ করেছি আমি লম্বচ্ছেদ করলে বৃক্কের কী কী অংশ দেখতে পাওয়া যায় সেই অংশগুলো দেখো মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করেছি তো আমরা প্রথমেই যেটা দেখে নেব সেটা হচ্ছে যে বৃক্কের অন্তর্গঠন করলে দুটো অংশ দেখতে পাওয়া যাচ্ছে একটা হচ্ছে বাইরের দিক আর একটা হচ্ছে ভেতরের দিক তাহলে একটা হচ্ছে বাইরের দিকটাকে কী বলে বা ভেতরের দিকটাকেই কী বলে আমরা যদি দেখি সেটা হচ্ছে বৃক্কের এই দিকটা দেখো বাইরের দিক বরাবর মানে এই দিকটা বাইরের দিক তাহলে এদিকটা বাইরের দিক তাহলে বাইরের দিকের একটা অংশ আর ভেতরের দিকের একটা অংশ বাইরের দিকের যে অংশটা থাকে সেটাকে বলা হয় কর্টেক্স তাহলে একদম বাইরের দিকে যে অংশটা এইটাকে আমি বললাম কি কর্টেক্স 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 ওকে তাহলে কর্টেক্স আর ভেতরের দিকের অংশটাকে বলা হচ্ছে কি মেডালা তাহলে ভেতরের দিকের অংশ কোনটা এই দিকটা ভেতরের দিকের অংশটাকে বলা হচ্ছে মেডালা তাহলে বাইরের দিকটা কর্টেক্স ভেতরের দিকটা মেডালা আমি প্রথমে বাইরের দিকের অংশগুলো বলে দিই যে বাইরের দিকে কি কি থাকে কর্টেক্সের বাইরের দিকে একদম যে আবরণীটা থাকে যেটা ব্লু কালার দিয়ে মার্ক করা হয়েছে এই ব্লু কালারের মার্কটাকে বলা হয় কি ক্যাপসুল রেনাল ক্যাপসুল তাহলে বৃক্কের আবরণী যেটা বলা হচ্ছে ক্যাপসুল আমরা জানি রেনাল ক্যাপসুল বৃক্কীয় আবরণী তাহলে বৃক্কের আবরণী কি হলো রেনাল ক্যাপসুল বৃক্কের আবরণী বৃক্কের আবরণীর নাম হচ্ছে রেনাল ক্যাপসুল রেনাল ক্যাপসুলের ওপরের দিকে দেখো আরেকটা মেদ কলা সঞ্চয় হয়ে থাকে যে মেদ কলাগুলোকে বলা হচ্ছে তোমার মেদ কলা থাকে বা ফ্যাট সঞ্চয় হয়ে থাকে যেটাকে বলা হচ্ছে অ্যাডিপোজ কলা বা অ্যাডিপোজ ক্যাপসুল তাহলে এখানে দেখো এই যে মেদগুলো আজ জমে আছে এগুলোকে বলা হচ্ছে অ্যাডিপোজ ক্যাপসুল অ্যাডিপোজ অ্যাডিপোজ ক্যাপসুল বা মেদ কলার স্তর তার বাইরে আরেকটা লেয়ার থাকে একদম বাইরের দিকে ব্ল্যাক কালারে যেটা করেছি রেনাল ফাসা রেনাল ফাসা তাহলে একদম বাইরের আবরণী রেনাল ফাসা তাহলে এই হচ্ছে দেখো তিনটে আবরণী পেলাম বৃক্কের আবরণীকে বলা হচ্ছে রেনাল ক্যাপসুল যেটা ব্লু কালার দিয়ে মার্ক করা হয়েছে রেনাল ক্যাপসুলের বাইরে অ্যাডিপোজ মেদ কলার স্তর থাকে যেগুলোকে বলা হচ্ছে অ্যাডিপোজ ক্যাপসুল অ্যাডিপোজ ক্যাপসুল বা মেদ কলাটা পুরো ঢাকা দেওয়া থাকে আর একটা লেয়ার দিয়ে সেটাকে বলা হচ্ছে রেনাল ফাসা তাহলে বাইরের দিকে দেখো এগুলো হয়ে গেল কি কি অংশ আছে সেগুলো আমরা পেয়ে গেলাম এবার আমরা যাব হচ্ছে উত্তল দিক তো এটা গেল এবার আমরা অবতল দিকে আসি তাহলে উত্তল দিক এটা হচ্ছে উত্তল দিক এবার অবতল দিকে আসি অবতল দিকে কি কি আছে তাহলে অবতল দিকে প্রথমেই যেটা পাবো সেটা হচ্ছে হাইলাম তাহলে বৃক্কের অবতল অংশের খাঁজ এটাকে কি বলা হয়েছিল হাইলাম তাহলে প্রথমেই আমি পেলাম বৃক্কের অবতল অংশের খাঁজ যেটা সেটা হচ্ছে হাইলাম এরপরে কি আছে এরপরে হচ্ছে একটা হচ্ছে রেনাল ধমনী আর একটা রেনাল শিরা তাহলে লাল কালারের যেটা আছে সেটাকে বলা হচ্ছে বৃক্কীয় ধমনী তাহলে এই জায়গাটা হচ্ছে তোমার কি এই জায়গাটাকে যদি আমি মার্ক করি রেড কালারের সেটা হচ্ছে বৃক্কীয় ধমনী বা রেনাল ধমনী দেখো আগে যে অংশগুলো পেয়েছিলাম সেগুলোই আমরা পাচ্ছি আর ব্লু কালার দিয়ে যেটা মার্ক করা হয়েছে সেটাকে বলা হচ্ছে কি বৃক্কীয় শিরা তাহলে এখান থেকে ব্লু কালারের যে মার্ক করা হলো সেটাকে বলা হচ্ছে বৃক্কীয় শিরা বৃক্কীয় শিরা বা রেনাল শিরা হ্যালো এবার দেখো তাহলে রেনাল শিরা এবং রেনাল ধমনী আর নিচের দিকে যে অংশটা আছে সবুজ কালারের সেটাকে বলা হচ্ছে গোবিনী সেটা হচ্ছে তোমার গোবিনী গোবিনী
মোটামুটি দেখো পিছনের দিকের যে অংশগুলো আছে সেই অংশগুলো হয়ে গেল, বা অবতল দিকের যে অংশগুলো আছে সেই অংশগুলো হয়ে গেছে, উত্তল দিকের অংশগুলো হয়ে গেছে। এবার বাদ বাকি রয়েছে পুরো কি মেডালার মধ্যে যে অংশটা আছে সেই মেডালার মধ্যে অংশগুলোকে আমরা দেখব। দেখো মেডালার মধ্যে তোমার ভেতরের দিকে যে অংশটা আছে কিছু পিরামিডের মতো স্থান আছে, তাই তো? পিরামিডাকার স্থান আছে, এই পিরামিডাকার স্থানগুলোকে বলা হয় রেনাল পিরামিড। কোনগুলো? 1 2 3 4 5 6 7 8, আমি এখানে 8টা দেখিয়েছি, এটা থাকতে পারে কটা? 10 থেকে 15টা। তাহলে এই যে পিরামিডাকার জায়গাগুলো আছে এইগুলোকে বলা হচ্ছে রেনাল পিরামিড। এটা এটা তাই তো, এটা এগুলো সবই হচ্ছে কি রেনাল পিরামিড বা বিকীয় পিরামিড। রেনাল পিরামিড কটা থাকতে পারে একটা বৃক্কের মধ্যে? 10 থেকে 15টি, 10 থেকে 15টি এরকম পিরামিডের কাছে স্থান থাকে যেগুলোকে বলা হচ্ছে রেনাল পিরামিড বা বিকীয় পিরামিড। এটা গেল। এবার দেখো এই রেনাল পিরামিড ছাড়াও, রেনাল পিরামিড ছাড়াও আর কি কি থাকে? না, রেনাল পিরামিড ছাড়া তুমি যেগুলো দেখতে পাবে সেটা হচ্ছে যে বৃক্কের গোবিনী, গোবিনীটা বৃক্কের মধ্যে থেকে বৃক্কের মধ্যে প্রবেশ করে অনেকগুলো শাখায় বিভক্ত হয়েছে। প্রথমত দেখো, প্রথমত এটা একটা শাখা, এটা একটা শাখা, এবং এই শাখাগুলো প্রধান মেজর দুটো ভাগে ভাগ হলো। দেন তারপরে দেখো আবার ছোট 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 অনেকগুলো শাখায় বিভক্ত হয়েছে। তাহলে প্রধান শাখাটাকে বলা হচ্ছে বা এই শাখা দুটোকে বলা হচ্ছে মেজর ক্যালিক্স। তাহলে এই শাখাগুলোকে আমি কি বলবো? মেজর ক্যালিক্স। তাহলে এটা একটা বলতে পারি আর এটা একটা বলতে পারি, এগুলো দুটো হচ্ছে কি মেজর ক্যালিক্স, মেজর ক্যালিক্স বা প্রধান শাখা, মেজর ক্যালিক্স বা প্রধান শাখা। এবার মেজর ক্যালিক্স গুলো দেখো আবার কি হয়েছে, আবার শাখান্বিত হয়েছে। তাহলে মেজর ক্যালিক্স গুলো যখন আবার শাখান্বিত হচ্ছে তখন ছোট ছোট শাখা বিভক্ত হয়েছে। যেমন দেখো আমি দেখতে পাচ্ছি দুটো যদি মেজর ক্যালিক্স হয়, ওপরের দিকটা একটা দুটো তিনটে শাখা বিভক্ত হয়েছে, আর নিচের দিকটা 1 2 3 4 4টে শাখা বিভক্ত হয়েছে। তাহলে এইগুলোকে আমরা তখন বলবো কি মাইনর ক্যালিক্স। তাহলে এটা এবং তার সাথে সাথে এটা বা এইরকম সবগুলোই, এইগুলোকে আমি বলতে পারি কি মাইনর ক্যালিক্স। তাহলে চলো আমরা পয়েন্টটা করে দিই, এটা হচ্ছে মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স। তাহলে দেখো মাইনর ক্যালিক্স গেল, মেজর ক্যালিক্স গেল। তাহলে মেজর ক্যালিক্স এবং মাইনর ক্যালিক্স। এবার দেখো মেজর ক্যালিক্স এবং মাইনর ক্যালিক্স বৃত্তে, এই সরি গোবিনীর এই জায়গায় বা পেলভিস অঞ্চলে, এটাকে বলা হয় পেলভিস অঞ্চল। তাহলে এই পেলভিস অঞ্চলে এসে মুক্ত হয়, পেলভিস অঞ্চল বা বিকীয় পেলভিস বলা হয়, বিকীয় পেলভিস। এই বিকীয় পেলভিস অঞ্চলে মুক্ত হয় এবং মুক্ত হওয়ার সময় এখানে ছোট ছিদ্রের মধ্যে দিয়ে গোবিনীতে উন্মুক্ত হয়, সেটা সেই ছিদ্রটাকে বলা হয় তোমার রেনাল সাইনাস। ঠিক আছে, বিকীয় পেলভিস অঞ্চলে এখান থেকে যখন মূত্র উৎপন্ন হয়, পরে আমি বোঝাচ্ছি, এখানে একটা ছিদ্র থাকে যেটা গোবিনীর সঙ্গে এই মেজর ক্যালিক্স এবং মাইনর ক্যালিক্স গুলো যুক্ত থাকে। এখানে একটা ছিদ্র থাকে, একটা ছোট্ট ছিদ্র থাকে, যেটাকে বলা হচ্ছে রেনাল সাইনাস, রেনাল সাইনাস থাকে এখানে। ওকে, তাহলে এই জায়গায় আমরা একটা পাবো রেনাল সাইনাস, রেনাল সাইনাস, রেনাল সাইনাস, রেনাল সাইনাস। এবার আমি যদি পিরামিডের দিকে একটু লক্ষ্য দিই, ভেতর দিকে একটু লক্ষ্য দিই, তাহলে ভেতর দিকে দেখবো 10 থেকে 15টি বিক্রিয় পিরামিড থাকলো, এবং বিক্রিয় পিরামিড গুলো বা তোমার বিক্রিয় রেনাল পিরামিডের শীর্ষগুলো একদম, তাহলে একদম মাথাগুলো যেগুলো কি মাইনর ক্যালিক্সের সঙ্গে যুক্ত হয়েছে, এখানে একটা ছিদ্র থাকে, তাহলে যেটাকে বলা হয় রেনাল প্যাপিলা। তাই তো, যে ছিদ্রগুলো থাকে সেগুলোকে বলা হচ্ছে রেনাল প্যাপিলা। আচ্ছা, তার আগে বলে দিই এখানে ছিদ্র আছে, ছিদ্রগুলোই তুমি আসো আগে। এখানে যে ছিদ্রগুলো, এই মাথায় একটা করে ছিদ্র থাকে, এই ছিদ্রগুলোকে বলা হয় রেনাল প্যাপিলা, রেনাল প্যাপিলা বা বিকীয় পিরিকা, প্যাপিলা বা বিকীয় পিরিকা, বিকীয় পিরিকা। ওকে, আচ্ছা, দুটো পিরামিডের মাঝে যে ফাঁকা স্থানটা আছে এই ফাঁকা স্থানটাকে বলা হয় রেনাল কলাম, ফাঁকা স্থানটাকে বলা হচ্ছে রেনাল কলাম, কলাম। হলো, তাহলে দুটো পিরামিডের মাঝে ফাঁকা স্থানটিকে বলা হলো রেনাল কলাম। এবার দেখো রেনাল কলাম, এবার বিক্রিয় কি বলা হয়েছিল, যে বিক্রিয় পিরামিডগুলো যে ছিদ্রের মধ্য দিয়ে তোমার গোবিনীর সাথে, সরি মাইনর ক্যালিক্সের সাথে যুক্ত থাকে, ছিদ্রটাকে মাথায় যে ছিদ্রটাকে সেটাকে বলা হচ্ছে রেনাল প্যাপিলা। এবার রেনাল প্যাপিলা, রেনাল পেলভিস মোটামুটি সব কিছু বলে দেওয়া হয়েছে। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে এখানে তোমার কতগুলি সংগ্রাহী নালিকা একত্রিত হয়ে একটা নালী গঠন করে।
কোথায় থাকে সেই জায়গাটা দেখো, রেনাল কলাম বা কলাম কলাম অফ বার্টিনি। আচ্ছা এটাকে আরেকটা নামে ডাকে, সেটা হচ্ছে কলামস অফ বার্টিনি। এটা শর্ট কোশ্চেন পড়ে, রেনাল কলাম বা কলাম অফ বার্টিনি, সি ও এল ইউ এম এন, কলাম অফ বার্টিনি, বিই আর টি আই এন আই। তাহলে যেটাই রেনাল কলাম সেটা হচ্ছে কলাম অফ বার্টিনি। এবার এখানে যে প্যাপিলা গুলো আছে এই জায়গায় তোমার এইখানে তোমার নেফ্রন গুলো অবস্থান করে। বৃক্কের গঠনগত কার্যগত একক হচ্ছে নেফ্রন, আমরা জানি, কারণ আমাদের মানুষের প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। কিন্তু বৃক্কের কার্যগত এবং গঠনগত এবং কার্যগত তাহলে স্ট্রাকচার এবং ফাইনাল ফাংশনাল ইউনিট হচ্ছে কিডনি, সেটা হচ্ছে নেফ্রন। তাহলে নেফ্রন গুলো এখানে থাকে, নেফ্রনের আবার তিনটে অংশ পাবে তোমরা, একটা হচ্ছে তোমার ম্যালফিজিয়ান কণিকা বা কর্পাসল, আর একটা হচ্ছে তোমার বৃক্কীয় নালিকা, আর একটা হচ্ছে সংগ্রাহী নালিকা। তাহলে এই নেফ্রনের যে অংশগুলো, সেই নেফ্রনের অংশগুলো কোথায় আসছে, না নেফ্রনের অংশগুলো এই জায়গাগুলোয় থাকে বা পিরামিড অঞ্চলে বা কর্টেক্স অঞ্চলের দিকে। তাহলে এখানে নেফ্রনের আমরা যদি একটা ছবি, ছোট্ট করে একটা ছবি এঁকে নিই, তাহলে আমরা বুঝতে আরো সুবিধা হবে বৃক্কের গঠনগত এবং কার্যগত স্ট্রাকচারাল স্ট্রাকচারাল অ্যান্ড ফাংশনাল ফাংশনাল ইউনিট অফ কিডনি, সেটা কি বলবো, নেফ্রন। নেফ্রন NEPHRON নেফ্রন। একটা নেফ্রনের যদি তুমি ছবি এঁকে নাও তাহলে তোমার বুঝতে আরো সুবিধা হবে। আমি পাঁচটা একটা ছোট্ট করে ছবি আঁকি যে একটা নেফ্রন দেখতে কিরকম হয়, পরে আমরা এটা ডিটেলসে আঁকবো। অ্যাকচুয়ালি আমি একটা জাস্ট ওভারঅল আইডিয়া তোমাদের দেওয়ার জন্য একটা ছবি আঁকছি, এরকম একটা আইডিয়া তোমাদের দেওয়ার জন্য আমি একটা ছবি আঁকলাম। এরকম একটা নেফ্রন দেখতে হয়, এখানে একদম একটা নালি বা গাছের এর মতো অংশ থাকে যেটাকে বলা হয় তোমার সংগ্রাহী নালিকা, এরকম একটা অংশ থাকে যার সঙ্গে নেফ্রনগুলো জুড়ে থাকে। তাহলে এটা হচ্ছে একটা, দেখো নেফ্রনের আমি একটা ছোট্ট করে একটা ছবি আঁকলাম। এই ছবিটা থেকে তোমরা আশা করি সবই বুঝতে পারবে, কারণ ছবিটা তোমরা ক্লাস নাইনে করে এসছো। সেটা হচ্ছে যে একটা নেফ্রন এরকম, মাথাটা হচ্ছে ম্যালপিজিয়ান কণিকা বা কর্পাসল বলা হয়, তারপরে হচ্ছে নালীর মতো অংশ বৃক্কীয় নালিকা, আর এটা হচ্ছে তোমার সংগ্রাহী নালিকা। তাহলে এই জায়গাটাকে বলা হচ্ছে সংগ্রাহী নালিকা বা কালেকটিভ টিউব, সংগ্রাহী নালিকা। তাহলে সংগ্রাহী নালিকা দিয়ে, সংগ্রাহী নালিকা এই জায়গাটাকে বলা হয় ম্যালপিজিয়ান কণিকা, ম্যালপিজিয়ান ম্যালপিজিয়ান কর্পাসল বা কণিকা, আর এই পুরো নালীটাকে বলা হচ্ছে কি, ম্যালপিজিয়ান নালিকা। তাহলে মূত্র এটা দিয়ে উৎপন্ন হবে, দেহ থেকে জল উঠলো, এখানে মূত্র উৎপন্ন হলো, কি হবে এইটা দিয়ে হয়ে আস্তে আস্তে কোথায়, একদম যেটা অরিজিনাল মূত্র সেটা সংগ্রাহী নালিকা এসে জমা হবে, কে না মূত্র। তাহলে মূত্র সংগ্রাহী নালিকায় বা ইউরিন, মূত্র বা ইউরিন সংগ্রাহী নালিকায় এসে জমা হচ্ছে। এবার সংগ্রাহী নালিকা, সংগ্রাহী নালিকা দিয়ে কি হবে, বৃক্কের মধ্য দিয়ে দেহের বাইরে নির্গত হয়ে যাবে। তাহলে নির্গত হওয়ার জন্য কোথায় থাকে, এই সংগ্রাহী নালিকাগুলো এসে কোথায় জমা হচ্ছে, না সংগ্রাহী নালিকাগুলো এসে হচ্ছে এই বৃক্কীয় পিরামিড বা কর্টেক্স অঞ্চলের দিকে জমা হচ্ছে। তাহলে অনেকগুলি সংগ্রাহী নালিকা কি হয়, একটা বৃক্কে আমরা জানি কত, 10 লাখ নিউরন থাকে, তাই তো? তাহলে আমাদের একটা বৃক্কে 10 লাখ 10 লক্ষ নিউরন থাকতে পারে। তাহলে একটা বৃক্কে যদি 10 লক্ষ নিউরন থাকে, তাহলে 10 লক্ষ নিউরনের সংগ্রাহী নালিকাগুলো কি হচ্ছে, এই জায়গায় এসে জমা হচ্ছে। তাহলে সংগ্রাহী নালিকাগুলো একত্রিত হবে এই জায়গায় জমা হবে পিরামিড অঞ্চলের কাছে, সংগ্রাহী নালিকাগুলো একসাথে যুক্ত হয়ে একটা নালী গঠন করে, ঠিক আছে? সংগ্রাহী নালিকাগুলো একসাথে যুক্ত হয়ে সেটা হচ্ছে কি, না বেলিনির নালী, বেলিনির নালী গঠন করে। তাহলে অনেকগুলো সংগ্রাহী নালিকা একসঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করলো, বেলিনির নালী, বেলিনির নালী। তাহলে বেলিনির নালী তৈরি করলো। এবার বেলিনির নালীগুলো কি হলো, সব সংগ্রাহী নালিকা ধরো মনে করো এটা একটা সংগ্রাহী নালিকা, এটা একটা সংগ্রাহী নালিকা, এটা একটা সংগ্রাহী নালিকা, এটা একটা সংগ্রাহী নালিকা, তাহলে এরা একসঙ্গে যুক্ত হলো। তাহলে চারটা একসঙ্গে সংগ্রাহী নালিকা যুক্ত হয়েছে, তাহলে একসাথে যুক্ত হয়ে এই যে একটা নালী তৈরি হলো, এই একটা নালীকে বলা হচ্ছে কি, বেলিনির নালী। তাহলে এখানে কি হলো, অনেকগুলি সংগ্রাহী নালিকা একসঙ্গে যুক্ত হয়ে তৈরি হলো আমার বেলিনির নালী। এবার এই বেলিনির নালী কি করবে, না এই বেলিনির নালী বেলিনির ছিদ্র দিয়ে প্যাপিলার মুক্ত থাকে। তাহলে প্যাপিলা কোনটা, প্যাপিলা হচ্ছে এই জায়গাটা। তাহলে এখানে আর একটা ছিদ্র থাকে, সেটাকে বলা হচ্ছে বেরেনির ছিদ্র। তাহলে বেরেনির ছিদ্র দিয়ে রেনাল প্যাপিলা উন্মুক্ত থাকছে কে, না তোমার বেরেনির নালী। তাহলে এটা হচ্ছে রেনাল প্যাপিলা, রেনাল প্যাপিলা কি হয়, বেরেনির ছিদ্র দিয়ে, বেরেনির ছিদ্র দিয়ে
ছিদ্র দিয়ে বেরিলির নালী, বেরিলির নালী উন্মুক্ত হয় বা মুক্ত হয়। তাহলে কোন জায়গা দিয়ে আসবে? এটা দিয়ে। তাহলে এখান থেকে মূত্র তৈরি হবে, ঠিক আছে? এটা দিয়ে এসে কোথায় যাবে? না, তোমার চলে আসবে কোথায়? রেনাল প্যাপিলা, যেখানে কি আছে? মাইনর ক্যালিক্স। তাহলে এটা দিয়ে এলো, মূত্র উৎপন্ন হয় সংবাহী নালিকা, বেরিলির নালী, বেরিলির নালী থেকে কোথায় আসবে? বেরিলির ছিদ্র, বেরিলির ছিদ্র দিয়ে এখানে আছে রেনাল প্যাপিলা। তাহলে রেনাল প্যাপিলা এসে বেরিলির ছিদ্র দিয়ে কি হয়ে গেল? সংবাহী নালিকা গুলো বা বেরিলির নালী গুলো মুক্ত হয়ে গেল। তাহলে বেরিলির নালী আর কিছুই নয়, কতগুলি সংবাহী নালিকা একসঙ্গে যুক্ত হয়ে যে একটা কমন নালী তৈরি করে, সেটা হচ্ছে বেরিলির নালী, যেটা বেরিলির ছিদ্র উন্মুক্ত হচ্ছে থ্রু বেরিলির ছিদ্র দিয়ে, সরি রেনাল প্যাপিলা উন্মুক্ত হচ্ছে বেরিলির ছিদ্র দিয়ে। তাহলে এসে কোথায় গেল? না, মাইনর ক্যালিক্সের সঙ্গে মিশলো। এবার মাইনর ক্যালিক্সের সাথে মিশে যাওয়ার পর কি হবে? না, রেনাল প্যাপিলির প্যাপিলির সঙ্গে প্যাপিলি থেকে হয়ে মূত্রটা কোথায় চলে আসবে? এবার মাইনর ক্যালিক্স, মাইনর ক্যালিক্স দিয়ে হয়ে কোথায় চলে আসবে? সব মাইনর ক্যালিক্স দিয়ে হয়ে এলো মূত্র, কারণ সব বৃক্ষ থেকে তো সব পিরামিড থেকে আসছে। তাহলে একইভাবে প্রত্যেকটা থেকে আসবে মূত্র, এদিকে এলো। আসার পর এটা কি হচ্ছে তোমার? মেজর ক্যালিক্স। তাহলে মেজর ক্যালিক্স এসে জমা হলো, সব মেজর ক্যালিক্স এসে জমা হলো। মেজর ক্যালিক্স দিয়ে হয়ে এখানে কি ছিদ্র বলেছিলাম? এখানে একটা ছিদ্র থাকে যেটাকে বলা হচ্ছে রেনাল সাইনাস, তাই তো? তাহলে সব এবার কোথায় আসবে? একসঙ্গে রেনাল সাইনাস দিয়ে প্রবেশ করবে। তাহলে যত ছিল সবাই একসঙ্গে রেনাল সাইনাস দিয়ে হয়ে প্রবেশ করলো, প্রবেশ করে কোথায়? পেলভিস অঞ্চলের মধ্য দিয়ে গোবিনীর মধ্য দিয়ে হয়ে একদম কোথায় চলে আসবে? মূত্রাশয়ে চলে আসবে। দেখো পুরো বিষয়টা বললাম, তাহলে মূত্রাশয়ে চলে এলো। তাই এই হচ্ছে তোমার টোটাল আমাদের বৃক্কের অন্তর্গঠন। আর একবার আমি বুঝিয়ে দেবো পুরো বিষয়টা, যে বৃক্কের অন্তর্গঠনটা আর একবার বোঝাই, সেটা হচ্ছে দেখো, আশা করি সবাই বুঝতে পেরেছো, আর একবার কনসেপ্টটাকে আমি ক্লিয়ার করে দিই। টোটাল যে বিষয়টা আছে, টোটাল বিষয়টা বা নেফ্রনের একদম যদি প্রথম থেকে আমি বলি, যে নেফ্রনের আমি দুটো দিক দেখতে পেয়েছি, ভালো করে যারা বুঝতে পারলে না তারা ভালো করে আরেকবার দেখে নাও। বৃক্কের দুটো দিক বলা হয়েছে, একটা হচ্ছে তোমার বাইরের দিক বা এটা হচ্ছে উত্তল দিক, আর ভেতরের দিকটা হচ্ছে কি? অবতল, এটা হচ্ছে অবতল দিক। উত্তল দিকে কি আছে? না, বিভিন্ন উত্তল এবং অবতল। উত্তল দিকে মেইনলি লেয়ারগুলোকে আমরা দেখতে পাবো, আর অবতল দিকে আমরা মেইনলি নালীগুলো যে যুক্ত হয়েছে সেই নালীগুলোকে দেখতে পাবো। তাহলে প্রথমে আমি যদি উত্তল দিকে আসি, বৃক্কের যদি অন্তর্গঠন করা হয়, একদম বাইরের দিকের অংশটাকে বলা হচ্ছে কি? কর্টেক্স। তাহলে কর্টেক্স কোন খাটটা? এই জায়গাটা হচ্ছে তোমার কর্টেক্স, দেখো মার পড়েছি, এই জায়গাটা হচ্ছে কি? কর্টেক্স। আমি পুরোটা আঁকছি না, তাহলে এই জায়গাটাকে কর্টেক্স, আর বাকি ভেতরের দিকের অংশটাকে কি বলা হচ্ছে? মেডালা। তাহলে এই জায়গাটা হচ্ছে কি? মেডালা, ভেতর দিকটা। কর্টেক্সের বাইরে একদম বৃক্কের আবরণী রয়েছে, সেটাকে বলা হচ্ছে কি? রেনাল ক্যাপসুল, যেটা বৃক্কের আবরণী বলে লিখে দিয়েছি। রেনাল ক্যাপসুলের বাইরে মেদ কলার একটা স্তর থাকে, যেটাকে বলা হচ্ছে অ্যাডিপোজ কলা। এই যে অ্যাডিপোজ কলা, অ্যাডিপোজ কলাকে ঢেকে রেখেছে আর একটা লেয়ার, যেটাকে বলা হচ্ছে রেনাল ফাসা। তাহলে লেয়ারগুলো কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে আসছি কোথায়? এবার আমি চলে আসছি একদম পিছনের দিকে বা অবতল দিকে। অবতল দিকের খাঁজটিকে বলা হয়েছিল হাইলাম। দেখো অবতল দিকের খাঁজ যে আছে সেটাকে হাইলাম বলা হচ্ছে। হাইলামের দিকের অংশে কি হয়েছে? না, তিনটে নালী যুক্ত হয়েছে। একটা হচ্ছে বৃক্কীয় ধমনী, যেটা রেড কালার দিয়ে মার্ক করা হয়েছে। বৃক্কীয় শিরা, যেটা হচ্ছে ব্লু কালার দিয়ে মার্ক করা হয়েছে। আর নিচের দিকটা বলা হচ্ছে কি? না, তোমার গোবিনী হলো, যেটা মূত্রাশয়ের সঙ্গে বা মূত্রথলির সঙ্গে যুক্ত আছে। তাহলে এই হচ্ছে দেখো টোটাল তোমার নালীগুলো। এবার আমি যদি ভেতর দিকে চলে আসি, তাহলে ভেতর দিকে দেখতে পাবো কি? না, ভেতর দিকে হচ্ছে পিরামিডাকার অংশগুলো রয়েছে, যেগুলোকে বলা হচ্ছে বৃক্কীয় পিরামিড বা রেনাল পিরামিড, যেটা 10-15 থাকতে পারে। ওকে, এবার দেখো রেনাল পিরামিডের মাঝে মাঝে ফাঁকা স্থান আছে না? তাহলে যে ফাঁকা স্থান, এগুলোকে কি বলা আছে? রেনাল কলাম বা কলাম অফ বার্টেনি, ঠিক আছে? রেনাল কলাম বলা হচ্ছে। এবার এই বৃক্কীয় পিরামিডের বা বৃক্কের কর্টেক্স অঞ্চলের দিকে কি হয়? না, নেফ্রন বলেছি, কারণ বৃক্কের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে নেফ্রন। তাহলে অসংখ্য বা 10 লক্ষ নেফ্রন থাকে একটা বৃক্কে প্রায়। তাহলে এই 10 লক্ষ নেফ্রন এর সংগ্রাহী নালিকাগুলো এই জায়গায় অবস্থান করছে, কারণ মূত্র উৎপাদনটা এখানে কিছুটা বললাম, পরে আমরা আরো ডিটেলসে গিয়ে পড়ব। তাহলে এখান থেকে দেহ থেকে জল প্রবেশ করলো, এটা গ্লোমেরুলার ক্যাপসুল দিয়ে আল্ট্রাফিল্ট্রেট হয়ে বা বোম্যান্স ক্যাপসুল দিয়ে হয়ে তোমার নিকটবর্তী সংবর্ত নালিকা, হেনরি লুপ দূরবর্তী সংবর্ত নালিকা দিয়ে হয় কোথায় এসে প্রবেশ করছে? সংগ্রাহী নালিকায়। তাহলে সংগ্রাহী নালিকায় যে তরলটা জমা হয় সেটা কি বলা হয়? কি? ইউরিন বা মূত্র। এবার তাহলে সংগ্রাহী নালিকাগুলো কোথায় অবস্থান করছে? না, এই পেলভিস অঞ্চলের দিকে অবস্থান বা বৃক্কীয় পিরামিডের কাছে অবস্থান করছে। ওকে, তাহলে বৃক্কীয় পিরামিডের কাছে এখানে সংগ্রাহী নালিকাগুলো থাকছে। এবার অনেকগুলো সংগ্রাহী নালিকা একসঙ্গে যুক্ত হয়ে একটা কমন নালী তৈরি করে, যেটাকে বলা হয় বেরিলির নালী।
তাহলে অনেকগুলো সংগ্রাহী নালিকা একসাথে যুক্ত হয়ে একটা কমন নালী তৈরি করছে, যেটাকে তোমার বলা হচ্ছে কি বেলিনির নালী। এই বেলিনির নালী একটা কি হয় না, বেলিনির নালী আবার রেনাল প্যাপিলায় উন্মুক্ত হচ্ছে। কারণ রেনাল প্যাপিলা কোন জায়গাটাকে বলা হচ্ছে না, যেখানে মাইনর ক্যালিক্স এবং রেনাল পিরামিড যুক্ত হয়েছে সেই জায়গায় একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রটাকে বলা হয় কি, সেই ছিদ্রটাকে বলা হচ্ছে রেনাল প্যাপিলা বা বিক্রিয় পিরিকা। তাহলে কেন এই বিক্রিয় পিরিকা, না বিক্রিয় পিরিকা হচ্ছে এই বেলিনির নালীগুলো, যে বেলিনির নালীগুলো হয়েছিল, যে মূত্রটা উৎপাদিত হচ্ছিল, সংগ্রাহী নালিকাগুলো একসঙ্গে বেলিনির নালী তৈরি করলো, দিয়ে তারা একসঙ্গে যুক্ত হয়ে একটা কমন নালী তৈরি করে, যেটা হচ্ছে বেলিনির নালী। বেলিনির নালী বেলিনির ছিদ্র দিয়ে হয়ে রেনাল প্যাপিলা দিয়ে হয়ে কোথায় উন্মুক্ত হলো, মাইনর ক্যালিক্সে। তাহলে মূত্রটা কোথায় এলো না, বেলিনির নালী থেকে, সংগ্রাহী নালিকা থেকে বেলিনির নালী। যদি আমি দেখাই তাহলে প্রথমে এলো কোথায়, সংগ্রাহী নালিকা, প্রথমে সংগ্রাহী নালিকা বা কালেকটিভ টিউব, সংগ্রাহী নালিকা থেকে হয়ে কোথায় আসছে, বেলিনির নালী থেকে কোথায় আসছে না, বেলিনির ছিদ্র দিয়ে হয়ে কোথায় আসছে, রেনাল প্যাপিলা। ওকে, রেনাল প্যাপিলা দিয়ে হয়ে কোথায় চলে আসছে তোমার, মাইনর ক্যালিক্স দিয়ে কোথায় আসছে। তাহলে দেখো পরপর আসছি, পিরিকা, মাইনর ক্যালিক্স দিয়ে হয়ে কোথায় আসছে, মেজর ক্যালিক্স, কারণ সব মেজর ক্যালিক্স এতে যুক্ত হচ্ছে, মেজর ক্যালিক্স থেকে কোথায় আসবে না, মেজর ক্যালিক্স থেকে হয়ে এখানে একটা ছিদ্র আছে, যেটা কি পেলভিসের সঙ্গে যুক্ত হচ্ছে বা গোবিনীর সঙ্গে যুক্ত হচ্ছে, সেই ছিদ্রটাকে বলা হচ্ছে রেনাল সাইনাস। তাহলে এখান থেকে এলো রেনাল সাইনাস থেকে কোথায় আসবে, রেনাল সাইনাস থেকে তোমার চলে আসবে তোমার পেলভিস অঞ্চল থেকে হয়ে যাবে কোথায়, গোবিনী, কারণ রেনাল সাইনাস গোবিনী পেলভিস অঞ্চলেই অবস্থান করে। তাহলে কি হলো, পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখে নাও। তাহলে সংগ্রাহী নালিকা থেকে যুক্ত হয়ে বেলিনির নালী থেকে বেলিনির ছিদ্র দিয়ে রেনাল প্যাপিলা, মাইনর ক্যালিক্স, মেজর ক্যালিক্স, রেনাল সাইনাস, তারপরে গোবিনী, এবার সেখান থেকে কোথায় আসবে, মূত্রাশয় থেকে মূত্রনালী। তাহলে দেখো পুরো বিষয়টা, এবার এখানে তাই বলা হয়েছিল কর্টেক্স অঞ্চলে সংগ্রাহী নালিকা যুক্ত হয়ে বেলিনির ছিদ্র রেনাল প্যাপিলা উন্মুক্ত হলো, মাইনর ক্যালিক্স থেকে হচ্ছে মেজর ক্যালিক্স থেকে রেনাল সাইনাস, তাই তো, এই জায়গাটা হচ্ছে রেনাল সাইনাস। তাহলে রেনাল সাইনাস থেকে পেলভিস অঞ্চলে যুক্ত হয়েছে, দিয়ে গোবিনী দিয়ে হয়ে মূত্রাশয়ে প্রবেশ করছে। তাহলে দেখো পুরো বিষয়টা ক্লিয়ার হলো কিনা পর দেখো। তাহলে এই হচ্ছে তোমার আমাদের বিজ্ঞের অন্তর্গঠন বা বিজ্ঞের লম্বচ্ছেদের চিত্র। তাহলে মোটামুটি মূত্র উৎপাদনটা কিছুটা বললাম, কোথা থেকে কীভাবে আসছে আশা করি বুঝতে পেরেছো। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা সেটা আমায় জানাবে। তাহলে এবার গেল বিক্রের অন্তর্গঠন, তো গেল এবার বিক্রের কাজগুলো আমাদের একটু জেনে নেওয়া দরকার, যে বিক্র কী কী কাজ করে বা কোন কোন কাজগুলো সম্পন্ন করে সেটা আমরা একটু জেনে নেব, যে বিক্রের কাজ কী বা মেন ফাংশনগুলো কী কী। তো চলো আমরা বিক্রের কাজগুলো ছোট করে একটু জেনে নিই, কারণ আমাদের এখনও তিনটে জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে গোবিনী এবং মূত্রাশয় এবং তোমার মূত্রনালী, এগুলো আমরা দেখবো আস্তে আস্তে। তাহলে প্রথমেই আমরা চলে যাব হচ্ছে বিক্রের কাজ বা বিক্র কী কী কাজ করে। দেখো এবার তাহলে আমরা যে জায়গাটা শুরু করব সেটা হচ্ছে যে বিক্রের কাজ, যেটা আমরা বলছিলাম যে বিক্রের মেন কাজ কী, কারণ বিক্রের অনেকগুলো কাজ করে, সেটা হচ্ছে জল সাম্যতা বা অসমো রেগুলেশনটাকে কন্ট্রোল করে, ঠিক আছে। এক নম্বর কাজ হচ্ছে জলের সাম্যতা বজায় রাখে, যেটাকে বলা হচ্ছে কি অসমো রেগুলেশন। তাহলে জল সাম্যতা বা অসমো রেগুলেশন বজায় রাখতে সাহায্য করে। তাহলে মূত্র উৎপাদন করে বৃক্ক, তাই তো। তাহলে মূত্র উৎপাদন করা মানে কি, দেহ থেকে বর্জ্য পদার্থ এবং তার সাথে সাথে জল, অতিরিক্ত জলটা দেহ থেকে নির্গত করে দেয়। তাহলে সেই জন্য জল সাম্যতা বা অসমো রেগুলেশনটাকে বজায় রাখে। তাহলে অসমো রেগুলেশন কি না, দেহ তরলের পরিমাণ এবং অবিশ্রবণীয় ঘনত্বের নিয়ন্ত্রণ। তাহলে কি কি করে, দেহ তরলের পরিমাণ ও অবিশ্রবণীয় ঘনত্বের নিয়ন্ত্রণ করে।
অবশ্যই দেহের মধ্যে যে অভিসমনীয় ঘনত্বটাকে সেটাকে কন্ট্রোল করে। তাহলে অসমোরেগুলেশন আমরা পরে ডিটেলসে পড়বো। তাহলে আগে এটুকু জেনে রাখো যে দেহের জলের যে সাম্যতা, তাহলে দেহের তরলের পরিমাণ এবং অভিসমনীয় ঘনত্বের নিয়ন্ত্রণ করাটাকেই বলা হচ্ছে কি তোমার জল সাম্যতা। এবং কি করে না, কখনো লঘুসারক মূত্র এবং কখনো অতিসারক মূত্র, তাই তো? কখনো লঘুসারক মূত্র, তাহলে জল সাম্যতা বজায় রাখার জন্য কি করবে, লঘুসারক বা কম ঘনত্ব এবং অতিসারক মূত্র উৎপন্ন করে, মূত্র উৎপাদন করে। তাহলে কখনো লঘুসারক এবং কখনো অতিসারক মূত্র উৎপাদনের মাধ্যমে দেহে তরলের সাম্যতা এবং অভিসমনের ঘনত্বটাকে নিয়ন্ত্রণ করে। এটা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ দূরীকরণ। ওকে, তাহলে দু নম্বর পয়েন্ট কি বলছে, দু নম্বর পয়েন্ট বলছে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ দূরীকরণ। রেচন পদার্থ দূরীকরণ তাহলে দেহ থেকে বিভিন্ন যে নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থগুলো আছে বা রেচন পদার্থগুলো আছে সেগুলোকে বের করে দেয়া। কোনগুলো? ইউরিয়া, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিড ইত্যাদি। তাহলে কি কি হবে, ইউরিয়া, অ্যামোনিয়া, ইউরিক অ্যাসিড এই সমস্ত পদার্থগুলোকে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে। এটা গেল দু নম্বর পয়েন্ট। এবার আসবো আমরা কোথায়, তিন নম্বর পয়েন্টে। তাহলে তিন নম্বর পয়েন্ট কি আছে, না তিন নম্বর পয়েন্ট বলছে যে পিএইচ এর ভারসাম্য বজায় রাখে, তাই তো? তাহলে অ্যাসিড এবং ক্ষারের নিয়ন্ত্রণ করে রক্তের মধ্যে, অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্যটাকে বজায় রাখে। তাহলে তিন নম্বর হচ্ছে পিএইচ বজায় রাখার জন্য, তাহলে পিএইচ বজায় রাখতে সাহায্য করে। এবং পিএইচটাকে মোটামুটি কত রাখে, 7.4 রক্তের যেটা পিএইচ সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করে, অ্যাসিড এবং ক্ষারের ভারসাম্যটাকে বজায় রাখে। এছাড়া কি আরো অন্যান্য পদার্থ অপসারণ, ঠিক আছে, অন্যান্য পদার্থের অপসারণ আর কি কি অন্যান্য পদার্থ আছে, অন্যান্য পদার্থের অপসারণ অন্যান্য পদার্থ কোনগুলো, না বিভিন্ন টক্সিক পদার্থ হতে পারে, তাই তো? অ্যাসিড হতে পারে, হ্যাঁ, তোমার বিভিন্ন টক্সিক পদার্থ, ভেষজ পদার্থ, রঞ্জক, টক্সিক পদার্থ বা ক্ষতিকারক যেগুলো বিষক্রিয়া সৃষ্টি করে, টক্সিক পদার্থ, ভেষজ পদার্থ বিভিন্ন ভিটামিন প্রয়োজনের অতিরিক্ত, অবভিয়াসলি ভিটামিন, এই সমস্ত পদার্থগুলোকে দেহ থেকে নির্গত করে দেয়। এটা গেল চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর, লবণের সাম্যতা বজায় রাখে, তাই তো? খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, লবণের সাম্যতা বজায় রাখা, সাম্যতা বজায়, তাই তো? বিভিন্ন পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, এসব যে দেহের লবণগুলো থাকে, এই লবণগুলোর সাম্যতা বজায় রাখতে সাহায্য করে। আর কি, রক্তচাপটা নিয়ন্ত্রণ করে। তাহলে পাঁচ নম্বর হচ্ছে কি, রক্তচাপ, এই ছ নম্বর ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করা। তাহলে বিপি কন্ট্রোল বা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কারণ জলের সাম্যতা বজায় থাকলে জলের চাপটাও কিন্তু বা দেহের রক্তের চাপটাও কিন্তু বজায় থাকবে। তাহলে এইভাবে বিপিটাকেও কন্ট্রোল করছে। আর কি করে, হোমিওস্ট্যাসিস, তাই তো? হোমিওস্ট্যাসিস কি, এই হোমিওস্ট্যাসিস, HOMEOSTATIS হোমিওস্ট্যাসিস, এটা শর্ট কোশ্চেন হিসেবে পড়ে, SQ অসমোরেগুলেশন শর্ট কোশ্চেন পড়ে, হোমিওস্ট্যাসিস শর্ট কোশ্চেন পড়ে। তাহলে হোমিওস্ট্যাসিস হচ্ছে দেহের সাম্যাবস্থা বজায় রাখা। ওকে, তাহলে বিভিন্ন অপ্রয়োজনীয় বস্তুগুলোকে দেহ থেকে বের করে দিয়ে দেহের সাম্যাবস্থা বজায় রাখা। তাহলে এক কথা হচ্ছে দেহ থেকে অপ্রয়োজনীয় বস্তুগুলি দূর করে দেহের অভ্যন্তরীণ স্থিতাবস্থা বজায় রাখা, দেহের অভ্যন্তরীণ স্থিতাবস্থা বজায় রাখা। তাহলে দেহের অভ্যন্তরীণ স্থিতাবস্থা বজায় রাখা কি বলা হচ্ছে, কি, হোমিওস্ট্যাসিস। এটা পরে আছে, পরে শর্ট কোশ্চেন হিসেবে বলে দেবো। আর লাস্ট হচ্ছে যেটা, বিভিন্ন ধরনের তোমার রেনিন নামক হরমোন ক্ষরণে সাহায্য করে বা উৎসেচক ক্ষরণ করে। ওকে, রেনিন উৎসেচক ক্ষরণ করে, আট নম্বর বলে দিই, রেনিন উৎসেচক ক্ষরণ করে। ব্যাস, মোটামুটি আরও অনেক কাজ আছে, আমি আটটাই বললাম। তাহলে কী কী কাজ পেলাম, কাজগুলো একবার দেখে নাও। দেহের সাম্যতা বজায় রাখতে সাহায্য করে বা জল সাম্যতা বজায় রাখতে সাহায্য করে, যেটাকে বলা হচ্ছে তোমার কি, অসমোরেগুলেশন।
আর একটা কি আছে, নাইট্রোজেন ঘটিত দূষিত পদার্থের অপসারণ ঘটাতে সাহায্য করছে, পিএইচ এর মাত্রা বজায় রাখে, বিভিন্ন অন্যান্য পদার্থের অপসারণে সাহায্য করে। তাহলে মোটামুটি দেখো তোমার সবগুলোই হয়ে গেল। পিইপি বা ব্লাড প্রেশার কন্ট্রোল করে, হোমিওস্ট্যাসিস বা দেহের সাম্যাবস্থা বজায় রাখে, রেনিন হরমোন ক্ষরণে সাহায্য করে। তাহলে মোটামুটি দেখো আমি সব কাজগুলোই বলতে চেষ্টা করেছি। তো এখান থেকে দেখো গঠন বলেছি, মানে মোটামুটি আজকে তোমাদের ক্লাসে যেটুকু হলো সেটা হচ্ছে পুরোটা বৃক্ক বা কিডনি স্ট্রাকচারটা পুরোটা বলা হয়ে গেছে, কাজ বলা হয়ে গেছে, মানে কিডনির সম্পর্কে যাবতীয় ডিটেলস আমরা বলে ফেলেছি। তো আজকের ক্লাসটা আর বেশি দীর্ঘায়িত করবো না। তো এখান থেকে পরের দিনের আমরা ক্লাসে যেগুলো করবো সেটা হচ্ছে আমাদের বাকি রইল রেজনতন্ত্রের মধ্যে গোবিনীটা বাকি থাকলো, মূত্রাশয় এবং মূত্রনলী, একটু ছোটো ছোটো বিষয় আছে, এগুলো বলে দিলে একটু বলে দিলেই হয়ে যাবে। তো এই জায়গাগুলো বলে আমরা পরের টপিকে আমরা কন্টিনিউ করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছো আজকের পড়াটা। আজকে আমি টোটালটাই কিডনি নিয়ে পড়িয়েছি। তো এরপরে যদি কারো কিছু কিছু শর্ট কোশ্চেন হয়তো হয়ে থাকবে বা বাকি থেকে থাকবে, সেগুলো আমি পরে আফটার ক্লাস বাই ক্লাস আমি পরপর বলে দিতে থাকবো। তো যারা অনেকেই আমাকে কোশ্চেন করছো, তো যেগুলো পড়ানো হয়নি তার মধ্যে থেকেও কোশ্চেন করছো দেখতে পাচ্ছি, তো তোমাদের কাছে একটাই আমি রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা আগে ক্লাসটাকে কন্টিনিউ করো, ক্লাসটাকে দেখে যাও, তোমরা সব কোশ্চেনের উত্তর পেয়ে যাবে। তো অসুবিধা আশা করি হবে না। সেই জন্য আগে থেকে কোনো কোশ্চেন করো না, কারণ অনেকেই আমাকে কোশ্চেন করেছো যে স্যার এটা কী হবে, ওটা কী হবে, সেটা কী হবে, যেটা আমি এখন অলরেডি পড়াইনি, আমি জাস্ট সবে চ্যাপ্টারটা শুরু করেছি, জাস্ট ইন্ট্রোডাকশন করেছি, তো সেখান থেকে আমি তো কিছু পড়াইনি। তো তোমরা এই কোশ্চেনগুলো অহেতুক এই কোশ্চেন করো না, তোমরা ক্লাসগুলো ফলো করতে থাকো, আশা করছি তোমরা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে, বা আমি চেষ্টা করবো তোমাদের সকল প্রশ্ন দিয়ে দেওয়া। তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা তারপরেও যদি অজানা কিছু থাকে তখন আমাকে কমেন্ট করো। যেদিন যে বিষয়টা পড়ানো হচ্ছে বা যে টপিকটুকু বা যতটুকু পড়ানো হলো তার উপর থেকে কোশ্চেন করো, তার বাইরে গিয়ে কোশ্চেন করো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো। দ্যাটস অল ফর দ্য ডে, হ্যাভ এ নাইস ডে, থ্যাংক ইউ।